আমরা সবাই আজকে সমুদ্রে গোসল করব আর এর জন্য আমরা কাপড় চোপড়ও নিয়ে এসেছি। আর রাজন ভাই এর জন্যই ছোট বোটটাকে নামাচ্ছে, কারণ বড় বোটটা সমুদ্রের পাড়ে নামা যাবে না, যার কারণে এখানে বোটটাকে স্টপ করে ছোট বোটটা নামানো হচ্ছে। ছোট বোটটা নামানোর পর আমরা এক একজন করে সমুদ্রের পাড়ে যাব, বিচের সাইডে। ওই সাইডে যেয়ে আমরা সবাই গোসল করব আজকে। আমাদের প্ল্যানিং হচ্ছে এরকমটা আজকে। দেখছি আমি দেখছি আলিজা, এই যে বাবা থেকে তাকাও, তাকাও, এই তাকাও। হ্যাঁ ওই যে আছে তো। Alija. क्या है उधर समरा अपने हैप्पी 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 कैसे आई हैप्पी अब की जब तक देखो हाय हाय देखिए देखो हेलो हेलो देखो देखो हेलो ए पानी पी ले
আজকের দিনটা অনেক মজা গেছে আলহামদুলিল্লাহ। এখন বিবিকিউ করবো আমরা বোটে ইনশাল্লাহ। রাজন ভাই ধন্যবাদ আপনাকে ভাই এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য ভাই। ওই যে দেখো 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 আহিদ, এই যে আমার ছেলেও আজকে গোসল করছে সমুদ্রে। আমার মেয়ে একটু ভয় পায়, ও একটু কম করছে, একবারই নামছে। এই যে আমাদের বোট আমাদের জন্য দাঁড়ায় আছে। কেউ একজন আসেনি উপরে ওরা ধরার জন্য। ঈশা তুমি আলিজার এনে দাঁড় করাও, তারপর তুমি ওঠো। আলিজা দিকে বসো, তুমি নিচে বসো। ওকে ভাইয়া ধরতে ওরে বসো ওইদিকে। আলিজা বসো, নাহলে ওরে উঠাই দাও। ভাবি ভাবি আসেন, ভাবি আসেন, ওরে উঠাই দাও, আলগিজা উঠাই দাও। যাও যাও ভাবি যাও। হ্যাঁ এখন তুমি ওঠো।
ফিশ বারবিকিউ করা শেষ। এটা ফিশ নিয়ে আসছিল জায়মার আম্মু ম্যারিনেট করে, ভাবি নিয়ে আসছিল। তো আমরা এখন ফিশ বারবিকিউ খাবো, অনেক ইয়াম্মি। আপনারা সবাই হ্যাপি হইছেন? আল্লাহ হাফেজ ভাবি। আসি ভাই, আল্লাহ হাফেজ।